একটি পাখি প্রতিদিন এক বৃদ্ধার বাসার জানালায় এসে গান গাইতো। বৃদ্ধা পাখিটিকে বলল, তুই ছাড়া আমার দিন শুরু হয় না রে। একদিন ঝড় আসে এবং পাখি বৃদ্ধার কাছে আর আসে না। বৃদ্ধাটি সারাদিন জানালার পাশে বসে পাখিটির কথা ভাবতে থাকে এবং তার চোখে পানি। হঠাৎ একদিন সকালে শেষবারের মতন পাখিটি জানালায় বসে এবং তার ডানা ভাঙা ছিল। পাখিটি জানালার পাশে বসে শেষবারের মতো গান গায় এবং চিরতরে আকাশে উড়ে যায়। বন্ধুরা, তোমরা এই বৃদ্ধাটির জন্য লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।